হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বাংলা মেডিসিন রিভিউ ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউয়ে আলোচনা করব একটি কফ সিরাপ সম্পর্কে, আয়ুর্বেদিক কফ সিরাপ সম্পর্কে। তো কখনো কখনো আমাদের সর্দি লাগার কারণে, আমাদের ঠান্ডা লাগার কারণে অনেকগুলো সমস্যায় ভুগতে হয় আমাদের। তার মধ্যে যেমন কিছু সমস্যা হচ্ছে হাঁচি, কাশি, নাক দিয়ে জল ঝরা, চোখ দিয়ে জল ঝরা, চোখ লাল হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, মাথা ব্যথা করা, গলা ব্যথা করা, গলায় ইনফ্লামেশন তৈরি হওয়া, এমনকি আমাদের বুকে কফ জমে গিয়ে শ্বাসকষ্ট পর্যন্ত দেখা দেওয়া। তো তখন কি করা হয়? একটি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, একটি অ্যান্টি অ্যালার্জিক কোনো মেডিসিন দেওয়া হয়, সাথে একটি পেনকিলার ও একটি কফ সিরাপ ব্যবহার করতে দেওয়া হয়। এই পরিস্থিতিতে একটি আয়ুর্বেদিক কফ সিরাপ ভালো কাজে আসে, আমাদের অনেক উপকারে আসে আমাদের। তো সেই আয়ুর্বেদিক কফ সিরাপটির সম্পর্কে আজকে আলোচনা করব, জানবো তার সঠিক ব্যবহার সম্পর্কে, অর্থাৎ কোন কোন কন্ডিশনে, কোন কোন রোগের ক্ষেত্রে এই সিরাপটিকে ব্যবহার করা যায়, এর সঠিক ডোজ কি, অর্থাৎ কোন ডোজে এই সিরাপটিকে ব্যবহার করলে আমরা এর সঠিক উপকারটি পাব, এর কি কোনো সাইড ইফেক্ট আছে কি না, যদি থাকে সেগুলো কি কি, এবং এই সিরাপে থাকা যে প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো সেগুলো কি কি কাজ করে আমাদের শরীরে, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে আয়ুর্বেদিক কফ সিরাপটিকে নিয়ে, যেটি হলো ডাবর ইন্ডিয়া লিমিটেড কোম্পানির ডাবর হানিটাস কফ সিরাপটির সম্পর্কে। তো কখন ডাক্তারবাবুরা এই সিরাপটিকে আমাদের সাজেস্ট করে থাকেন? তো এই সিরাপটির মেনলি যে ব্যবহার, সেটি ট্রিটমেন্ট অফ কফ অ্যান্ড কোল্ড, অর্থাৎ সর্দি ও কাশির ক্ষেত্রে ব্যবহার করতে দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। তো এই সিরাপটি আমরা যদি দেখি, অনেকগুলো প্রাকৃতিক ভেষজ উপাদানের সংমিশ্রণে তৈরি করা হয়েছে সিরাপটিকে। তো এর মধ্যে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি থাকায় আমাদের বুকে জমে থাকা কফকে পাতলা করে সেই কফকে বাইরে বের করে দিতে সাহায্য করে সিরাপটি। সাথে সাথে এর মধ্যে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি থাকায় এটি আমাদের হাঁচি, কাশি, নাক দিয়ে জল ঝরা, চোখ দিয়ে জল ঝরা, চোখ লাল হওয়া, গলা জ্বালা করা, এই সব সমস্যাগুলোকে কম করতে সাহায্য করে। পাশাপাশি এর মধ্যে থাকা যে ডিকনজেস্ট্যান্ট, অর্থাৎ ডিকনজেস্ট্যান্ট প্রপার্টি থাকা এই সিরাপটিতে আমাদের নাকের যে ব্লাড ভেসেলস, সেই ব্লাড ভেসেলসের সোয়েলিংকে কম করার কাজ করে, রিডিউস করার কাজ করে। ফলে আমাদের যে নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা, সেই সমস্যাকে ঠিক করতে সাহায্য করে। তো আজকে জানবো এর মধ্যে থাকা যে প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো, যেগুলো উল্লেখযোগ্য উপাদান, সেগুলো আলাদা আলাদাভাবে কি কি কাজ করে। তো প্রথমে যে উপাদানটির কথা বলা হয়েছে এখানে, হানি, অর্থাৎ মধু। মধু কী করে? আমাদের কাশিকে কম করার পাশাপাশি আমাদের গলা জ্বালাকে কম করার কাজ করে। অর্থাৎ অতিরিক্ত আমাদের কাশি হওয়ার ফলে যে গলা জ্বালা সৃষ্টি হয়, সেই গলা জ্বালাকে কম করার কাজ করে এই মধু। দ্বিতীয়ত তুলসী। তুলসীর মধ্যে অ্যান্টিটিউসিভ প্রপার্টি থাকায়, কফ সাপ্রেসিয়েন্ট হওয়ায় এটি কী করে? আমাদের মস্তিষ্কে থাকা যে কফ সেন্টার, সেই কফ সেন্টারের অ্যাক্টিভিটিকে রিডিউস করার কাজ করে। অর্থাৎ আমাদের বুকে নতুন করে আর কফ তৈরি হতে দেয় না। তৃতীয়ত যে উপকরণটি দেওয়া আছে এতে মুলেঠি, অর্থাৎ যষ্টি মধু। তো আমরা যদি দেখি, এই যষ্টি মধু থেকে আমরা অনেকগুলো উপকার পেয়ে থাকি।
তার মধ্যে যেমন একটি হচ্ছে সোর থ্রট অর্থাৎ গলা ব্যথা। এই উপকরণটি আমাদের গলা ব্যথাকে কমানোর কাজ করে। তারপরে যে উপকরণটি আছে আদা অর্থাৎ জিঞ্জার, এটি কি করে? এটি আমাদের কাশিংয়ে কমানোর পাশাপাশি আমাদের গলায় যে ইনফ্লামেশন তৈরি হয় সেই ইনফ্লামেশনকে কম করার কাজ করে এই আদা। এছাড়াও আরেকটি উপকরণ অ্যাড করা হয়েছে এতে, বানাসপা, যেটাকে আমরা সুইট ভায়োলেট বলি। এর মধ্যে থাকা যে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি, সেই এক্সপেক্টোরেন্ট প্রপার্টি থাকায় এটি আমাদের বুকে জমে থাকা কফকে পাতলা করে বাইরে বের করে দিতে সাহায্য করে। এইভাবে কাজ করে এই ডাবর হানিটাস সিরাপটি, অর্থাৎ ডাবর হানিটাস সিরাপে থাকা যে প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো সেগুলো। তো কোন ডোজে এই সিরাপটিকে ব্যবহার করলে আপনি সঠিক এর উপকারটি পাবেন? দেখুন, একজন রোগীর, একজন ব্যক্তির তার ডোজ নির্ধারণ করা হয় তার শরীরের ওজনের উপর, তার শারীরিক কন্ডিশনের উপর, তার বয়সের উপর, সমস্ত কিছুর উপর নির্ভর করে তার ডোজ নির্ধারণ করা হয়। তো এক্ষেত্রে সেলফ মেডিকেশন না করে একজন ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে তিনার নির্ধারিত দেওয়া ডোজে মেডিসিনটিকে ব্যবহার করলে আপনি সঠিক উপকারটি পাবেনই পাবেন, তার সাথে সাথে আপনাকে সমস্যায় পড়তে হবে না। তাছাড়া ডাক্তারবাবুরা সচরাচর যে ডোজটিকে দিয়ে থাকেন আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য, যদি বাচ্চার বয়স 2 বছরের উপরে হয় সেক্ষেত্রে 5 ml করে এই সিরাপ দিনে 2 থেকে 3 বার খাবার পরে ব্যবহার করতে দিয়ে থাকে। এছাড়াও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 ml করে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যায়। তো আমার মত অনুযায়ী একজন ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে তিনার নির্ধারিত দেওয়া ডোজে মেডিসিনটি ব্যবহার করলে ভালো হয়। তো কী কী সাইড ইফেক্ট আসতে পারে এই সিরাপটি থেকে? যে মোস্ট কমন সাইড ইফেক্টগুলো আসতে পারে সেগুলি হচ্ছে, ঘুম ঘুম ভাব আসতে পারে সিরাপটি খাওয়ার পর, বমি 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 ভাব আসতে পারে, পেটে অস্বস্তি ভাব অর্থাৎ স্টমাক আপসেট, এইসব সমস্যাগুলো দেখা দিতে পারে। তবে এটি আয়ুর্বেদিক সিরাপ হওয়ায় তেমন বড় ধরনের কোনো সাইড ইফেক্ট অ্যাকচুয়ালি লক্ষ্য করা যায় না বললেই চলে। তো শুধু আয়ুর্বেদিক সিরাপ বলেই নয়, আর এই সিরাপ বলেই নয়, যে কোনো মেডিসিনের ক্ষেত্রে, যে কোনো সিরাপের ক্ষেত্রেই সেলফ মেডিকেশন না করে একজন ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে তিনার নির্ধারিত দেওয়া ডোজে ব্যবহার করলে আপনি সঠিক উপকারটি পাওয়ার পাশাপাশি আপনাকে সমস্যায় পড়তে হবে না। তো বন্ধুরা, এই ছিল ডাবর হানিটাস কফ রেমেডি সিরাপটির সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি কোনো উপকার এসে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে হেলথ রিলেটেড, মেডিসিন রিলেটেড অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।